ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। আজকে আন্দামান ডে 3 আর আজকে আমরা যাচ্ছি চিড়িয়া টাপু এবং ইভিনিংটা ওখানেই কাটাবো। চিড়িয়া টাপু থেকে 3 কিলোমিটার ট্র্যাক করে ওপরে গিয়ে একটা পয়েন্ট আছে, ওটাকে সুসাইড পয়েন্ট বলে। ওখান থেকে ভিউ শুনলাম খুব ভালো, তো আমরা ওটাও যাব, ইচ্ছা আছে 3 কিলোমিটার ট্র্যাক করে। ওই জন্য খুব তাড়াতাড়ি বেরিয়েছি। এখন ঘড়িতে বাজে 12টা আর আমরা লাঞ্চ করে একেবারে বেরিয়ে পড়েছি। সো এখান থেকে চিড়িয়া টাপুর ডিস্টেন্স 30 কিলোমিটার। তো আমরা একটা গাড়ি হায়ার করেছি। আমাদের পুরো ডে ট্রিপের জন্য 1500 টাকা পড়ছে, এসি গাড়ি। বেড়ানোর পরিকল্পনাটা একটু পরিবর্তিত করলাম আমরা। চিড়িয়া টাপু যাবার পথে আমরা জানতে পারলাম চাথাম স মিল এখান থেকে খুব একটা দূরে নয়। আর যেমনি জানা অমনি প্ল্যান চেঞ্জ। পথ ধরেছি চাথাম স মিলের। এই 100 মিটার লম্বা ব্রিজটি দিয়েই স মিলটি পোর্ট ব্লেয়ারের সাথে যুক্ত। আগে এই ব্রিজটি ছিল কাঠের তৈরি। 1883 সালে নির্মিত এই স মিলটি তৈরি হয় স্থানীয় নির্মাণ কার্যে কাঠের প্রয়োজনীয়তা থেকে। তো আমরা এখন চলে এসেছি স মিলে। এই আমার পেছনে এটা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন ঢুকবো দেখতে। এটা দেখে নিই, এটা হচ্ছে স মিল। এটা ইন্ডিয়ার ফার্স্ট স মিল, ব্রিটিশদের তৈরি করা। চলুন ভেতরে যাই। চাথাম স মিলে প্রবেশ করতে প্রবেশ মূল্য মাথাপিছু 20 টাকা করে লাগে। তবে এই টিকিটের মধ্যেই ভিতরের ফরেস্ট মিউজিয়ামে প্রবেশের মূল্য ইনক্লুডেড। এখন আপনাদের হয়তো মনে হতেই পারে আন্দামানে গিয়ে একটি কাঠের কারখানা কেন দেখতে যাব। এর উত্তরে একটি কথাই বলবো, এটি শুধু ভারতবর্ষ নয়, এশিয়ার সর্বাধিক প্রাচীন স মিল। কেবল কাঠ প্রস্তুতি নয়, সাথে কিভাবে আজ থেকে 150 বছর আগে কাঠ আসতো, আন্দামানের ফরেস্ট এরিয়া, বন্যপ্রাণী, আদিম জনজাতি, এই সব কিছুর একটা ধারণা পাওয়া যায়। প্রকৃত অর্থে যারা কোনো একটি স্থানে বেড়াতে যাওয়ার সময় স্থানটির সৌন্দর্যের সাথে সাথে তার ইতিহাস ও বর্তমানকেও জানতে চায়, তাদের জন্য এই সব স্থান হলো আকর। এটি ট্রাম লাইন। এই যে মেকানিজমটা দেখছেন, এটা হচ্ছে গাড়ি ঘোরানোর জন্য। ধরুন এই রাস্তা দিয়ে, ধরুন এই গাড়িটা এই রাস্তা দিয়ে এলো, দেন এই পুরো চাকাটা রোটেট হয়ে যেত এরমভাবে, দেন এটা এইদিকে বা এইদিকে যেতে পারবে, উল্টো দিকে। তো ওই জন্য এটার ইউজ করা হয় আর কি। চলো আগে যাই। এটি একটি শোপিসের দোকান। আন্দামানের বিভিন্ন সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে ফাইবারের প্রতিকৃতি দিয়ে। এইদিকে একটা মিউজিয়াম আছে, এটা এবার আমরা ওখানেই যাচ্ছি। চলুন তাহলে ভেতরে ঢোকা যাক। ওয়াও! মিউজিয়ামে প্রবেশের পরই প্রথমে চোখে পড়ে কাঠের তৈরি ভারতের মানচিত্র। এখানে আন্দামানের সংক্ষিপ্ত তথ্য ও সাথে কত ধরনের কাঠ এখানে পাওয়া যায় এবং তাদের কার্যকারিতা বিস্তৃতভাবে বিবরণ করা আছে। কাঠ কারখানায় র মেটেরিয়াল কিভাবে পৌঁছায় এবং তারপর সেখান থেকে কোন পদ্ধতিতে তা ব্যবহারযোগ্য হয়ে ওঠে তা চিত্রাকারে বোঝানো হয়েছে। যে জিনিসটা সর্বাধিক নজর কাড়ল তা হলো কাঠের যীশুখ্রিস্ট, ব্রহ্মা
এবং গণেশ দেবতার প্রতিকৃতি, এবং সবশেষে আত্মচেতনার জাগরণের প্রতিরূপটি। এখানে বিভিন্ন আকৃতির কাঠের কাজ করে তা সংরক্ষিত করা হয়েছে। রয়েছে বিভিন্ন আকৃতির কাঠের টেবিল, কোনোটা টিভির মতো আর কোনোটা বা প্রজাপতির মতো। রয়েছে কাঠের তৈরি সামুদ্রিক প্রাণী, কাঁকড়া থেকে কচ্ছপ, শুশুক থেকে ডলফিন, কেউই বাদ পড়েনি এই তালিকায়। যাই হোক, এই সব কিছুর মধ্য দিয়ে একটাই ইঙ্গিত দেওয়া হয়েছে যে বন এবং বন্য প্রাণীর সংরক্ষণ, জলজ প্রাণী এবং উদ্ভিদের যথাযথ সংরক্ষণই পারে সুস্থভাবে মানবজাতির অস্তিত্বকে ধরে রাখতে। আরও একটি বিষয় চোখে পড়ল, তা হলো বিভিন্ন রঙের এই কোরাল, যে জিনিসটা আন্দামানের বিশেষ আকর্ষণগুলির মধ্যে একটি। বিভিন্ন আকৃতির বিভিন্ন রঙের কোরালের ছবি একটি দারুণ প্রদর্শনী করে রাখা হয়েছে মিউজিয়ামে। আন্দামানের বিশেষ বিশেষ পর্যটন দ্বীপের ছবিও এখানে রাখা হয়েছে, যেগুলোর অধিকাংশই আমরা এক্সপ্লোর করব আর আপনাদের সাথে শেয়ার করব। এর আগের ব্লগে আমরা শেয়ার করেছি মনোমুগ্ধকর দ্বীপ রস এবং নর্থ বে। না দেখে থাকলে তা দেখে নিতে পারেন, যার লিঙ্ক আই বাটন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। খুব সুন্দর জায়গা, দেখলেন নিশ্চয়ই আপনারা ভার্চুয়ালি কিছুটা হলেও এনজয় করেছেন। তো আপনারা যদি এখানে আসেন, সমিল মিস করবেন না, অবশ্যই আসবেন। এই দেখুন, সমিলের ভেতরে এটা জাপানিজদের বাংকার। চলুন ভেতরে যাওয়া যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি শক্তি ইংরেজদের থেকে এই দ্বীপের ক্ষমতা করায়ত্ত করলে জলবেষ্টিত দ্বীপ প্রধান এই অঞ্চলগুলোতে এইসব বাংকার তৈরি করে জাপানিরা। মাটির নিচে থাকা এই বাংকার যুদ্ধকালীন পরিস্থিতিতে মানুষদের নিরাপত্তা প্রদান করত। এখানে বাংকারটা ছিল, আমরা এই ওপরে একটুখানি, এটা একটুখানি উঁচুতে, ওটা দেখে ঘুরে নেমে এলাম এদিক দিয়ে সিঁড়ি দিয়ে দিয়ে এখন এবারে সমিলের ভেতরে ঢুকবো। এটাই হচ্ছে ওল্ড পার্টটা, ব্রিটিশদের সময় যেটা ছিল। সামনে যেগুলো দেখলেন ওগুলো এক্সটেনশন। এইসব বড় বড় লকগুলো আগে জলে ভাসিয়ে নিয়ে আনা হতো। চলুন ভেতরে ঢোকা যাক, বেশ বড়। ওকে, বেশ বড়। এখানে এখন সব স্টোর রুম হিসেবেই ব্যবহার হয় এই পোর্শনটা। আর
আর যা কাজগুলো ওগুলো ফ্রন্টের দিকে হয়, দেখলেন আপনাদের দেখিয়েছি ক্যামেরা। দেখুন কি বিশাল, এখনই এত বড় লাগছে, তাহলে সেই সময় এটা কত বড় লাগতো। আর এই যে রেল লাইন, এই যে রেল লাইন, এখান থেকে সব র মেটেরিয়াল নিয়ে যাবে নিয়ে আসার জন্য। এই সাইডটা এন্ড, এখানে এন্ট্রি লেখা রয়েছে। চলো আচ্ছা, এটা কারখানার ভেতরের পোর্শন। দেখুন এখানেও রেলের লাইনের ট্র্যাক, আর এটা পুরো কাঠের তৈরি। কাঠগুলো এনে এখনো কয়েকটা ভাসছে কাঠ, এই দিক দিয়ে ঢোকানো হতো, ঢুকিয়ে এখানে রাখা হতো। আর এই হচ্ছে স্টক। কিরকম কাঠের, এটা দোতলা বাড়ি, এর মধ্যে কিরকম লাইন, আবার ডবল লাইন, সিঙ্গেল লাইন আছে। আর এগুলো সব বড় বড় মেশিন। চলুন এদিকে এক্সিট, সোজা গিয়ে ডান দিক। এটা দিয়ে দেখুন, এই যে আঙ্কেল দাঁড়িয়ে বলছে, আঙ্কেল যে এখান থেকে কাঠগুলো বেঁধে বেঁধে এখান দিয়ে এরমভাবে আনা হতো, এদিক দিয়ে তোলা হতো আর কি। আর ওই যে যেটি দেখতেই পাচ্ছেন একটা নৌকো দাঁড়িয়ে, এইটা। আর এখানে হচ্ছে স্টকটা, যেটা ওদিক দিয়ে আগে দেখালাম। এই দিক দিয়ে এনে এখান থেকে এই দিকে ফেলে দেওয়া হয়, এবং দেন কাঠটা এদিকে গিয়ে এই যে এখানে চপ হয়ে যায় আর কি, কেটে যায় আর কি, দিয়ে আগে এগিয়ে যায়। চলুন আগে যাওয়া যাক, এদিক দিয়ে যাওয়ার রাস্তা। এই যে এখানে সব কাঠগুলো রোল হয়ে হয়ে যায় আর কি, এই যে দিয়ে একদম এদিক দিয়ে সোজা বেরিয়ে যায়। তো বড় বড় মেশিন দেখুন, যেমন সব কাঠগুলো ওখানে কেটে এখান দিয়ে রোল হয়ে হয়ে এসে এখান থেকে এদিক দিয়ে বেরিয়ে যায়। আর এখানে আবার কনভেয়ার বেল্ট আছে, এখান দিয়ে কাঠগুলো গিয়ে এদিকে চলে যায় দেখুন। আর এই পুরো সেট আপটা ব্রিটিশদের সময়, ভাবো। সবথেকে উল্লেখ্য যে ব্যাপারটা চোখে পড়ে তা হলো যন্ত্রাংশের প্রাচীনত্ব। শতাধিক বছরের পুরনো যন্ত্রগুলোর অধিকাংশই এখনো পর্যন্ত সবথেকে বড় মাপের মেশিন হিসেবে বিবেচ্য। আর কাজকে যখন ঈশ্বর মানা হয়, তখনই বোধহয় কর্মের শ্রেষ্ঠত্ব প্রতিফলিত হয়। সেই মান্যতা থেকেই এই কারখানাতেও পূজিত হচ্ছেন স্বয়ং বিশ্বকর্মা। একরাশ অভিজ্ঞতা সঞ্চয় করে চাথাম মিল থেকে বেরিয়ে এলাম আমরা। এবার যাচ্ছি চিডিয়া টাপু। চিডিয়া টাপু পোর্ট ব্লেয়ার এয়ারপোর্ট থেকে 28 কিলোমিটারের মতো রাস্তা। আবেরদিন বাজার থেকে যেতে হলে এয়ারপোর্ট অঞ্চল ক্রস করেই যেতে হয়। এখানে পৌঁছাতে গেলে বাস পাবেন আবেরদিন বাজার অঞ্চল থেকে। তবে বাস চিডিয়া টাপু ভিউ পয়েন্ট থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ছেড়ে দেয়, তাই গাড়ি রিজার্ভ করে নিয়েছি আমরা। তবে এই যাত্রায় আমাদের যাত্রাপথ ভীষণ সুন্দর। রাস্তার এক পাশে নারকেল সুপারি গাছ,
আর অন্যদিকে সমুদ্রের নীল জলরাশি। এই সৌন্দর্যের জন্য বাংলা অভিধানের সব বিশেষণই কম পড়ে যায়। আমরা পৌঁছে গেছি চিড়িয়াটাপু বিচে। এখানে প্রচুর ম্যানগ্রোভ প্রকৃতির গাছের দেখা পাওয়া যায়। সাথে যে কারণে এই বিচটি প্রসিদ্ধ সেটা হলো বিভিন্ন প্রজাতির পাখি। এখানে দুটো পরপর বিচ রয়েছে, একটা চিড়িয়াটাপু আর একটু পরেই রয়েছে মুন্ডা পাহাড় বিচ। দুটোই দুর্দান্ত রকমের সুন্দর। দুটো বিচেই যেটা মূল আকর্ষণ তা হলো সূর্যাস্তের ছবি, যা চিত্রকরের ফটোর তুলনায় কোনো অংশেই কম নয়। আমরা এখন যাচ্ছি মুন্ডা পাহাড় বিচের দিকে। আমরা মুন্ডা পাহাড় বিচ পৌঁছে গেছি। এটা দেখতেই পাচ্ছেন বোর্ড, মুন্ডা পাহাড় বিচ। সামনে বিচ এই সাইডে, আর এই দিকে হচ্ছে সুসাইড পয়েন্ট। ওপর দিকে উঠতে হবে 3 কিলোমিটার ট্রেক করা। তো আগে আমরা ওখানে যাচ্ছি স্পটটা একবার দেখে আসি, দেন ব্যাক করে বিচে যাব। তাহলে চলুন আমাদের সাথে। এই হচ্ছে মুন্ডা পাহাড় আর এই হচ্ছে ওর এন্ট্রেন্স। চলো ভেতরে যাওয়া যাক তাহলে। এটা হচ্ছে বিচ। আমরা এসে এখানে বসবো কিছুক্ষণ। আগে আমরা ট্রেকিংটা কমপ্লিট করে আসি, তারপরে। খুব সুন্দর পার্কের মতন আছে এখানে। এই দেখুন বিচ, অপূর্ব না? অপূর্ব। আমরা এদিক দিয়ে এলাম, কত বড় বড় গাছ দেখুন। সিনিক বিউটি এখানে অসাধারণ। দেখুন এদিকে, অপূর্ব তাই না? ছোট ছোট হাট আছে বসার জন্য। আর এইদিকে বিচ। আমরা এদিক দিয়ে সোজা যাবো, স্পটটাও এদিকে। আর এই সাইডে দেখুন কি অপূর্ব। দেখুন চলুন, আমরা তো এখন হাঁটা দিয়েছি সুসাইড পয়েন্টের দিকে। এখানে একটা টয়লেটের ব্যবস্থা আছে, লেডিস প্লাস জেন্টস, খুব ভালো ব্যাপার। আর আমার ডান দিকে এরকম সুন্দর বিচ। এই আমরা এদিক দিয়ে হেঁটে চলে এসেছি, আর এই সমুদ্র, তার ওই পাশে পাহাড়। আর আমরা একদম এন্ডে চলে এসেছি, বিচ এখানেই শেষ। আর এইদিকে ভিউ পয়েন্ট, এই যে এদিকে। চলো দেখা যাক। বিচটা কিন্তু খুবই সুন্দর ছিল, শুনেছি ভিউ পয়েন্ট নাকি আরো সুন্দর। দেখা যাক।
তো আমরা ঢুকে গেছি, ট্রেকিং শুরু। টোটাল 3 কিলোমিটার, টাইম বলছে 45 মিনিটস। তবে আমার মনে হয় আমরা তার আগেই উঠে পড়বো। রাস্তা শুরু, বাট পাথরের সাপোর্ট আছে, শিকড়গুলো দিয়ে একটা সাপোর্টের মতন আছে, আর অনেক লোক গিয়ে গিয়ে রাস্তা হয়ে গেছে একটা। তো খুব একটা অসুবিধা হচ্ছে না এখন অবধি, ঠিক আছে। যদিও আমরা এই মাত্র শুরু করেছি, দেখি আগে আরো কত দূর যাওয়া যায়। সরু রাস্তা, এখানে বললো 4:30টার মধ্যে ব্যাক করতে, তারপরে ক্লোজ হয়ে যায়। ভালো, চারিদিকে পাহাড়ি ফুল, এদিকে গাছ, পাশে সমুদ্র পেছনে, আর আমরা চলেছি এই সরু রাস্তা দিয়ে। চলো, উঠে চলেছি আমরা। রাস্তা কিন্তু হেভি, আর একটা বেশ থ্রিলিং ব্যাপার লাগে আমার এরকম জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করতে। চারিদিকে শান্ত খুব, একটা পাখির ডাক ছাড়া আর কিছুই নেই আওয়াজ। চলো, ট্রেকিং করতে উঠতে উঠতে এরকম ভিউ পেলাম, সমুদ্র পাশেই, আর আমরা উঠে চলেছি উপরের দিকে, এই দিকে। চলুন তাহলে, উঠতে উঠতে এরকম একটা ভিউ পেলাম ওপর থেকে। এখনো ট্রেকিং চলছে, তো এই ভিউটা দেখে খুব নিতে ইচ্ছা করলো। আর রাস্তা এরকম এরকম এইভাবে আমরা ট্র্যাক করে যাচ্ছি আগের দিকে। অপূর্ব বলুন ভিউটা, সত্যি এখানেই এত ভালো, তাহলে পয়েন্টে পৌঁছে কিরকম ভিউ পাবো। চলুন দেখা যাক। এই হচ্ছে, এখানে একটা লাইট হাউস আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা বন্ধ। কেন বন্ধ বুঝতে পারলাম না। এর দুদিকেই কি সুন্দর সমুদ্র, আপনাকে দেখালাম আসার সময়, দু সাইডেই সমুদ্র, আর অপূর্ব লাগছে। এটা একটু উঁচুতে পাহাড়ের ওপরে, তো ব্যাড লাক বন্ধ। বাট এদিক দিয়ে কিছু রাস্তা আছে যাওয়ার, গিয়ে দেখা যাবে এদিকের সমুদ্র, আর এদিকেও রাস্তা আছে, গিয়ে ওই দিকের সমুদ্র দেখা যাচ্ছে। এটা পাহাড়ের ওপরে দু সাইডেই সমুদ্র, আর খুব ভালো ভিউ এখান থেকে। খোলা থাকলে ওপর থেকে আরও ভালো লাগতো। এনিওয়ে, সাইডে গিয়ে একবার দেখে আসছি, সমুদ্রগুলো আরেকবার দেখাই। অনেক কষ্ট করার পর ফাইনালি আমরা এন্ডে পৌঁছে গেছি। এখান থেকে 3 দিকেই সমুদ্র দেখা যাচ্ছে, আর এটা একটু পাহাড়ের উঁচুতে, তো এখান থেকে সুন্দর ভিউ আসছে, অসম ভিউ। আমি দেখাচ্ছি এক্ষুনি আপনাকে। শাইনি, তোমার কেমন লাগছে? এটা একটু উঁচুতে বলছিল, কিন্তু একটু উঁচুতে এটা অনেকটা উঁচুতে, আর এখান থেকে চারিদিকে সমুদ্রটা না এত ভালো লাগছে, জাস্ট মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। সেটা আপনি যত মানে আপনি দেখলে হয়তো বা কিছুটা অনুভব করতে পারবেন। পেছনে দেখতেই পাচ্ছেন দুদিকে 3 দিকেই সমুদ্র। আন্দামানের প্রকৃত সৌন্দর্য কিন্তু আমি বলবো এটাই। একদমই তাই। আন্দামানে আসলে চিড়িয়া টাপু মাস্ট ভিজিট প্লেস। কোথাও যান না যান, এখানে নিশ্চয়ই আসবেন। একটু ট্রেক করে উঠতে কষ্ট হবে ঠিকই, তারপরে যে অনুভূতি সেটা কিন্তু অন্য কোনোভাবে আপনি পাবেন না। আর এখানে মানে বয়স্করাও ট্রেক করতে পারবে, খুব স্টিফ রাস্তা না, মোটামুটি হাঁটতে যাদের অসুবিধা নেই, যাদের হাঁটুর কোনো প্রবলেম নেই, তারা কিন্তু চলে আসবে আরামসে, খুব একটা অসুবিধা নেই। একটু সময় লাগবে, কারণ 3 কিলোমিটার রাস্তা, 45 মিনিট মতন লাগবে আপনাকে, বাট আপনি ব্রেক নিয়ে উঠতে পারেন, কিন্তু ওটা সম্ভব, অসুবিধা হবে না। চলুন দেখি তাহলে। এই
রকম সুন্দর ফটো দেখতে চাইলে আমাদের JStravelbook-এর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, যার লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। থেকে নেমে চলে এসেছি আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিচ সাইডে। আর ভিউটা দেখুন জাস্ট, আমরা অলমোস্ট সমুদ্রের ওপরে দাঁড়িয়ে, মানে অ্যাকচুয়ালি বিচটা এই দিকে, আমরা এতটা হেঁটে চলে এসেছি যেহেতু জল ভেতরে ঢুকে গেছে। দেখুন চারিদিকের ভিউটা, দেখেছেন পেছনেও জল। কেমন লাগলো জানাবেন। সূর্য অস্ত যাচ্ছে আর আমরা চিড়িয়াটাপুর সৌন্দর্যকে মনের ক্যামেরায় বন্দি করে বাড়ি ফেরার পথ ধরেছি। আন্দামান ভ্রমণের আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।
এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে প্লিজ ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দিলেই তার নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আসবো আন্দামানের আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।